আমরা অনেকটাই চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা ওখানে গিয়ে তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। তো এখন এই মুহূর্তে এই যে বাসে রয়েছি, দেখতেই পাচ্ছ। আমি বাড়ি থেকে একদমই ব্লগটা শ্যুট করতে পারিনি। তো চলো যাই, আগে দেখি ওখানে কীরকম কি প্রস্তুতি আর কি। তো আই হোপ সব কিছু ভালো হবে অ্যান্ড ফাম্বলিং করছি। চলো ওখানে গিয়ে দেখি। এখন এই মুহূর্তে আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি আর কি। তো তোমাদেরকে বলে দিই, ফাইনালি আমরা চলে এসেছি মাইথন। আমাদের আসানসোলের একটা ফেমাস জায়গা হচ্ছে মাইথন, সবাই জানো আই থিঙ্ক। তো সেই জন্যই তো আমরা যাচ্ছি, একটু একটু হাঁটছি। আসলে আমাদের এই পিকনিকটা হচ্ছে ফ্যামিলি পিকনিক। তো সেই জন্য দাদা ভাইরা সবাই কোথায় আছে ওদেরকে খুঁজতে যাচ্ছি। যেহেতু বাসে করে এসেছি, অনেকটা আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল, একটু তো আমাদেরকে হেঁটে যেতেই হবে। এবার আমরা ভেতরের দিকে কোন জায়গায় ওরা কোন প্লেসটা নিয়েছে সেটা তো জানি না, তো একটু তো খুঁজে আমাদেরকে দেখতেই হবে, এটাই আর কি। তো চলো তোমাদের সাথে পুরো মাইথনটা, ওদের ওইখানটা কী কী হচ্ছে, মজা টাজা সব কিছু আমার সাথে শেয়ার করবো। তো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং লাইক করবে। অনেক দিন পরই আমি তোমাদের সাথে ব্লগটা মানে শেয়ার করছি। অতদিন একটু চাপে ছিলাম বলে ব্লগ শেয়ার করা একদমই হয়নি। তো স্টে টিউন। হ্যালো গাইস, তো অনেকক্ষণ তোমাদেরকে সাসপেন্সে রাখার পর আমি রিভিল করেই দিয়েছি যে আজকে আমরা পিকনিকে এসেছি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক, আমি আগেই বললাম। তো আমরা যেহেতু এখনও দাদাভাইদেরকে খুঁজে পাইনি, তাই বাবা গেছিলো খুঁজতে, তো ভাবলাম তোমাদেরকে এই জায়গাটা একটু শেয়ার করে দিই। তো মা আমি একটু একটু করে হাঁটতে শুরু করলাম। আর এখানে দেখো অনেকে পিকনিক করতে এসছে। আসলে দিনটা ছিল 26শে জানুয়ারি, জানোই তোমরা, ভিড় তো হবেই স্বাভাবিক, কিন্তু ব্লগটা আমার আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো সো সরি। তো এখানে দেখো কি সুন্দর নদীর ধারটা সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করেছে, এখানে তোমরা গিয়ে ছবি তুলতেই পারো। তো আমি তো জাস্ট নদীটাকে দেখে জাস্ট এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে আমি কতক্ষণে জাস্ট পা ভেজাবো। আর মাও খুব এক্সাইটেড হয়ে গেছিলো, সেই জন্য মা অলরেডি চলে যাচ্ছে দেখো হাত ভেজাতে। তো তারপর আমি মাকে বললাম ধরো ধরো, জাস্ট ক্যামেরাটা ধরো অ্যান্ড আমিও একটু পাটা ভেজাই। অ্যান্ড তোমরা বিশ্বাস করবে না, জলটা কিন্তু যতটা ভাবছিলাম ঠান্ডা হবে, 26শে জানুয়ারি পর্যন্ত তো এমনি ঠান্ডাটা ছিল, তো কিন্তু একদমই নয়। এই সাইডটাতে যাই না কেন ঠান্ডা একদমই ছিল না, জলটা গরমই ছিল। তো এই দেখো আমার জাস্ট খুশিটা দেখো, সিরিয়াসলি আমার এখনও ইচ্ছে করছে আমি আরেকবারও যাই। তো জাস্ট দেখো এখানের পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল। আমি কতগুলো ফটো ক্লিক করলাম। অ্যান্ড এই সাইডে যে বোটগুলো দেখতে পাচ্ছ, আমার তো ভীষণ ইচ্ছে যে আমি বোট রাইড করবো, অ্যান্ড আমি করেওছি, তোমরা সেই ভিডিওটা পরে দেখবে। তো বাবা অতক্ষণে খুঁজছিল কাকুদেরকে, অ্যান্ড যাই হোক কাকুদেরকে খুঁজে পেয়ে গেছে। অ্যান্ড আমরা যেদিকে ছিলাম আর কি তার একদম উল্টো দিকে, জাস্ট একদম অপোজিট সাইডে অনেকটা দূরেই দাদাভাইদের পিকনিকের স্পটটা ছিল। তো সেই জন্যই অতটা হেঁটে যাওয়ার সম্ভব ছিল না বলে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি অ্যান্ড আমরা যাচ্ছি। তো যাই হোক আমরা দেখো অনেকটা পৌঁছেও গেছি। অ্যান্ড আমাদের টোটোটা জাস্ট আসছিলো একটা সরু রাস্তার মধ্যে দিয়ে, ভয়ও লাগছিল। তো যাই হোক এখানে এসে
চাউমিন খেয়ে নিয়েছিলাম। অ্যান্ড এই পিকনিকটা তো ছিলই, তার সাথে সাথে দাদাভাইয়ের ছেলের বার্থডেও ছিল, মানে ভাইয়ের আর কি। ওকে দেখে যতটা শান্ত মনে হচ্ছে মোটেও অতটাও শান্ত নয়। তো যাই হোক, এখানে কেক টেক খাওয়া হলো, ওর বার্থডেটাও খুবভাবে সুন্দরভাবে সেলিব্রেট করা হলো আর কি। অ্যান্ড ও গিফট পেয়েছে প্রচুর, তো গিফট পেয়েও ও ভীষণ খুশি। এমনি ছোটো ছোটো বাচ্চারা বলো গিফট পেয়ে তো খুশি হয়ই সবাই। তো যাই হোক, এরপরে তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করো। আই হোপ তোমাদের খুব ভালো লাগবে। অ্যান্ড কী করছি তোমাদেরকে আমি সবটা শেয়ার করার চেষ্টা করেছি, তো দেখতে থাকো। তো গাইজ, আমি ফাইনালি বোট রাইড করতে চলেছি। এখানে যে আমাদের কাজিনরা সবাই ছিল, সবাই মিলে ঠিক করলাম আমরা একসাথে রাইড করব, যেটা সবথেকে বেশি মজা লাগে। তো আমরা এখানের মধ্যে একটা কোনো নৌকাতে চাপবো, জানি না কোনটা আমাদের বোট আর কি। তো দেখো এখানে সব কাজিনরা আমরা বসে গেছি। পার হেড এখানে 100 করে ছিল, তো আমরা অনেকজনই ছিলাম, সেই হিসাবে টাকাটা ডিভাইড হয়েছে। আমি তো ভীষণ খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটা সেফ জ্যাকেটও দেওয়া হয়েছিল। বাট আমরা সিরিয়াসলি, হ্যাঁ জল তো অনেকটাই গভীর ছিল, বাট আমরা কিছুটা দূর অবধি পড়ে গেছিলাম। তারপরে অতটা আর ভয় লাগছিল না বলে আমরা খুলে দিয়েছিলাম কাকুটাকে জিজ্ঞেস করে আর কি। তো এখানে জাস্ট দেখো আমার ফেস, আমি ভীষণ খুশি। আর সত্যি কথা বলতে বোট রাইড করতে দারুণ লাগে। তোমরা যারা মাইথন আসনি, তোমরা একবার তো অন্তত এসে ভিজিট করতেই পারো। জাস্ট ব্যাপক লাগবে জায়গাটা। জাস্ট তোমরা দেখো চারিপাশটার কি বিউটিফুল নেচার। অ্যান্ড আমি এখানে একটু জলে হাত দেওয়ারও চেষ্টা করেছিলাম, বাট এখানে জলটা কিন্তু ওই দিকের মতো এতটাও গরম ছিল না, ভীষণ কনকনে অ্যান্ড ঠান্ডা। জাস্ট জলটা দেখো কতটা গভীর অ্যান্ড পুরো গ্রিন। তো আমরা ওই প্রান্ত থেকে এই প্রান্ত এসছি, মানে এই দ্বীপটাতে আমরা আসব। ওদের রুলসই হচ্ছে যে ওরা ওই নদীর সাইড থেকে ওরা বোট রাইড করিয়ে এই দ্বীপটার মধ্যে নিয়ে আসবেন। এখানে 15 থেকে 20 মিনিট ট্যুরিস্টদেরকে ঘোরাবে, দেন আবার ওরা ওই প্রান্ততে গিয়েই ছেড়ে দেবে। তো আমরা এখানে এলাম, আর এখানের এই দ্বীপটার মধ্যে রয়েছে বড় উঁচু পাহাড়। তা আমরা অতটা পাহাড়ে চাপিনি, জাস্ট চারিপাশটা একটু দেখলাম, ঘুরলাম, ফটো ক্লিক করলাম, অ্যান্ড আবার আমরা রাইড করে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। তো এসে দেখলাম খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। মেনু ছিল, আমি স্ক্রিনে মেনশন করে দেবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।